সো হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিও হলো গাইস যে কিভাবে সিগন্যাল অ্যাপের রিংটোন চেঞ্জ করবে। তো চ্যানেলে তোমরা বন্ধুরা চ্যানেল করে দেবে সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনে ক্লিক করে অল অপশনে ক্লিক করে দিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো বন্ধুরা, এর জন্য তোমরা চলে যাবে তোমাদের মোবাইলে যে সিগন্যাল অ্যাপটি রয়েছে, তো তোমরা সিগন্যাল অ্যাপটিতে চলে যাবে। তো সিগন্যাল অ্যাপটিতে চলে আসার পর বন্ধুরা তোমরা উপর দিকে 3 ডট অপশন দেখতে পেয়ে যাবে। তো তোমরা এই 3 ডট অপশনে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর এখানে সেটিংস নামে একটা অপশন দেখতে পেয়ে যাবে। তো তোমরা এই অপশনে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর বন্ধুরা তোমরা এখানে নোটিফিকেশনস নামে একটা অপশন দেখতে পেয়ে যাবে। তো তোমরা এই অপশনে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর তোমরা এখানে রিংটোন নামে আরেকটি অপশন দেখতে পেয়ে যাবে। তো তোমরা এই অপশনে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর বন্ধুরা এখানে যে দেখতেই পাচ্ছ আমার মোবাইলে যতগুলো আর কি রিংটোন রয়েছে, তো এখানে দেখতেই পাচ্ছ যে রিংটোনগুলো। তো তোমাদের আর কি তোমাদের মোবাইলে যে রিংটোনগুলো থাকবে আর কি, তো তোমরা এখানে তোমাদের রিংটোনগুলো দেখে নিতে পারবে। তো এখান থেকে তোমাদের মোবাইলে যে সিগন্যাল অ্যাপটিতে যেই রিংটোনটি আর কি সিলেক্ট করতে চাও, তো সেই রিংটোনটি এখান থেকে আর কি সিলেক্ট করে নেবে। তো আমি এখান থেকে এই রিংটোনটি সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পর বন্ধুরা তোমরা আর কি ব্যাকে চলে যাবে। তো ব্যাকে চলে আসার পর বন্ধুরা তোমাদের মোবাইলে যে আর কি সিগন্যাল অ্যাপটি আছে, তো সিগন্যাল অ্যাপটিতে তোমরা যে রিংটোনটি সেট করেছো আর কি, তো সেটি সেট হয়ে যাবে। তো এভাবে আর কি তোমরা তোমাদের মোবাইলে যে সিগন্যাল অ্যাপটি রয়েছে, তো সিগন্যাল অ্যাপটি রিংটোন চেঞ্জ করে নিতে পারবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এখন তো যারা যারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি গাইস, তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।